গুড ইভিনিং বন্ধুরা, আজকে 5th অগস্ট আবার আসানসোল। আজকে ইভিনিংয়ে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। এইটা হলো আসানসোল ইঞ্জিনিয়ারিং কলেজের ওপরের যে ফ্লাইওভারটা, এটা হলো সেই ফ্লাইওভারটা। আর ওই দেখুন লেখা আছে আই লাভ আসানসোল। এটা হলো জুবলি পেট্রোল পাম্পের উপরে। আবার হেভি রেনফল, জানি না কাল সকালে কি হবে। তো দেখতে থাকো আমার ভিডিওটা, কাল সকালের ভিডিওটা কালকে সকালে আপলোড করবো। হ্যাভ এ নাইস ডে, টেক কেয়ার, গুড বাই। প্লিজ বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আমি সুতন ব্যানার্জি, প্লিজ কালেকশন। বাই, হ্যাভ এ নাইস ডে।